Hey guys, this is Souvik Das and welcome to our channel Monochromatic. And in this video we will discuss the projectile motion. Okay, this video is very important for the CBSE class 11 student. If you are a class 11 student, then you can share this video with your friends. And in this video we will cover these portions: equation for a projectile motion, maximum height, time of flight and horizontal range, and the locus of a particular projectile. Okay, if you want to join us on the social media platform, here is the link. Our Facebook page is Physics by Souvik. Our YouTube channel is Monochromatic. If you want to download the PDF of this particular lecture, then you can download the Telegram channel and search Monochromatic. I am also here on the Instagram. Our Instagram ID is Monochromatic Souvik. What is projectile motion? By projectile motion, bolte amra ki bujhi? A body thrown upward in any direction from the earth's surface or a point close to it is known as projectile motion. Mane jodi amra kono ekta body ke amader earth's surface theke ba earth's surface er pasapashi thaka kono ekta point theke jodi ami throw kore di, tale oi body tar je motion ta hobe sei motion ta ke amra projectile motion bolbo. There are some common examples of the projectile motion. These are a javelin thrown by an athlete, a bullet fired from a gun, and a stone thrown from the surface of the earth. Okay. To describe the projectile motion, we need two-dimensional reference frame. Okay. Let this is horizontal axis and this is vertical axis. The horizontal direction is taken as x-axis and the vertical direction is taken towards y-axis. Okay, if we throw any object from the O point with a velocity u, then the body will follow this path. Okay, and this motion of the particle is known as the projectile motion. Okay, move on to the next point. Our next point is how we can discuss the important terms related to projectile motion. So what is trajectory? First of all, we were going to discuss that what is trajectory. The path traced out by a projectile motion is called trajectory. Taki bolchi je kono ekta body যে যে পথে যে যাচ্ছে তাকে আমরা কি বলবো, ট্র্যাজেক্টরি বলবো। তাহলে আমি কি বলবো, যে দ্য পাথ ট্রেসড আউট বাই এ প্রজেক্টাইল মোশন ইজ কল্ড অ্যাজ ট্র্যাজেক্টরি। মানে যখন আমরা কোনো একটা বডিকে আমরা আর্থের সারফেসের কাছাকাছি থেকে যখন আমরা থ্রো করে দিচ্ছিলাম, থ্রো করে দেওয়ার সময় যে ওই পাথ, ওই বডিটা যে পথটা অনুসরণ করবে সেইটাকে আমরা কি বলবো, ট্র্যাজেক্টরি বলবো। তো এই যে আমরা ফিগারটা দেখতে পাচ্ছি, এই ফিগারটাতে ও এ বি হচ্ছে ওই পার্টিকেলটা। ওই পার্টিকেলটা কি? ওই পার্টিকেলটা হচ্ছে প্রজেক্টাইল, কারণ ওই পার্টিকেলটা যে ও এ বি পথে কি হয়েছে, যাতায়াত করছে আর কি। তো সেই জন্য আমরা ও এ বি পথটাকে আমরা প্রজেক্টাইল এর ট্র্যাজেক্টরি বলবো আর কি। তো ধরলাম কি ও পয়েন্ট থেকে আমরা ছুঁড়ে দিয়েছিলাম বস্তুটাকে বা মানে বডিটাকে, তো কিছুক্ষণ পরে কি হচ্ছে, বডিটা বি পয়েন্টে গিয়ে পড়লো। ঠিক আছে, তাহলে এ ও থেকে বি পর্যন্ত এই পয়েন্টটাকে আমরা কি বলবো, এর রেঞ্জ বলবো। তার ডিস্টেন্স বিটুইন ও টু বি ইজ কল্ড অ্যাজ রেঞ্জ। তাহলে আমরা এটাকে কি বলবো, রেঞ্জ বলবো। ঠিক আছে, এটাকে আমরা কি বলছি, রেঞ্জ বলবো। এইটাকে যেহেতু আমরা এটা যেহেতু একটা এ ও আর বি পয়েন্টটা দেখছি একটা হরাইজন্টাল প্লেনের উপরে আছে, তাই জন্য এটাকে আমরা কি বলবো, হরাইজন্টাল রেঞ্জ বলবো। কি বলবো, ব্র্যাকেটে লিখছি, হরাইজন্টাল, হরাইজন্টাল রেঞ্জ। ঠিক আছে, এটাকে হরাইজন্টাল রেঞ্জ বলবো। তো আমরা দেখতে পাচ্ছি কি, যখনই আমি এই বডিটাকে যখন আমি থ্রো করে দিয়েছিলাম, তখন নিচের দিকে অলওয়েজ, নিচের দিকে টুয়ার্ডস ডাউনওয়ার্ড ডাইরেকশন বরাবর আমাদের কি কাজ করছে, আমাদের ডাউনওয়ার্ড ডাইরেকশন বরাবর আমাদের
হচ্ছে অ্যাক্সিলারেশন কাজ করছে। কি অ্যাক্সিলারেশন কাজ করছে? গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশন কাজ করছে। কারণ আমরা জানি যখন আমরা কোনো একটা বস্তুকে যখন আমরা উপরের দিকে ছুঁড়ে দিই, উপরের দিকে থ্রো করে দেওয়ার সময় আমাদের সবসময় গ্র্যাভিটি আমাদের নিচের দিকে কাজ করে। এই গ্র্যাভিটিটা তাহলে কি হচ্ছে? সবসময় নিচের দিকে কাজ করবে। তো এখানে এই গ্র্যাভিটিকে আমরা মাইনাস জি কেন ধরেছি? মাইনাস জি তো ধরার কেন ধরেছি? ব্যাপারটা ধরো, যদি আমি এটাকে এটা কোঅর্ডিনেট অ্যাক্সিস যদি হয়, এই এটা হচ্ছে পজিটিভ ওয়াই ডাইরেকশন, এটা হচ্ছে পজিটিভ এক্স ডাইরেকশন। তো আমাদের গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশনটা যেহেতু নিচের দিকে কাজ করছে, আর আমি আমি পজিটিভ ওয়াই ডাইরেকশনটাকে যেহেতু এই ডাইরেকশন বরাবর নিয়েছি, আর আমার গ্র্যাভিটি পজিটিভ ওয়াই ডাইরেকশনের নিচের দিকে যাচ্ছে, সেই জন্য এটাকে আমরা মাইনাস দিয়ে লিখেছি। তাহলে আমরা এ ওয়াই ইকুয়ালস টু মাইনাস জি লিখবো। এর মানে হচ্ছে যে গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশনটা নিচের দিকে কাজ করছে। ঠিক আছে, আচ্ছা, তো আরেকটা কথা আমরা দেখতে পাচ্ছি কি, আমরা দেখবো যে হরাইজন্টাল বরাবর কোন রকমের কিন্তু অ্যাক্সিলারেশন কাজ করছে না। দেয়ার ইজ নো অ্যাক্সিলারেশন অ্যাক্টিং অন দ্য হরাইজন্টাল প্লেন। তাহলে হরাইজন্টাল প্লেনের উপর কিন্তু কোন রকমের অ্যাক্সিলারেশন কিন্তু কাজ করবে না। দ্যাট ইজ ওয়াই আমি এ এক্স কম্পোনেন্টটাকে জিরো ধরবো, তাই না? কারণ আমার যেহেতু দ্যাট ইজ নো অ্যাক্সিলারেশন অন দ্য হরাইজন্টাল প্লেন, সো দ্যাট ইজ ওয়াই উই ক্যান সে এ এক্স ইকুয়ালস টু জিরো। ঠিক আছে, তো এবারে আমরা এই যে এই যে পিকচারটা, এই পিকচারের প্রত্যেকটা পয়েন্টটাকে ডিসকাস করো ডিটেলসে। তাহলে ও পয়েন্টটাকে আমরা কি বলবো? ও পয়েন্টটাকে আমরা বলবো যে ও পয়েন্টটাকে যে পয়েন্ট অফ প্রজেকশন। ও পয়েন্টটাকে আমরা কি বলছি? তাহলে ও পয়েন্টকে আমরা বলছি পয়েন্ট অফ প্রজেকশন। পয়েন্ট অফ প্রজেকশন মানে হচ্ছে কি, এই পয়েন্টটা থেকে আমি কোনো একটা বডিকে থ্রো করেছিলাম আর কি। ঠিক আছে, তাহলে আমার ইউটা কি? ইউটা হচ্ছে আমার ইনিশিয়াল ভেলোসিটি অফ দ্য প্রজেক্টাইল। কেন আমি ওই ও পয়েন্ট ইনিশিয়াল পয়েন্টটা থেকে আমি কি করছিলাম, যে বডিটাকে থ্রো করে দিয়েছিলাম। ঠিক আছে, তো এখানে আলফা অ্যাঙ্গেলটা কি? আলফা অ্যাঙ্গেলটাকে আমরা বলবো যে অ্যাঙ্গেল অফ প্রজেকশন বলবো। অ্যাঙ্গেল অফ প্রজেকশনটা কি? আমরা ও পয়েন্ট থেকে যখন বডিটাকে আমি থ্রো করছি, তখন ওই বডিটাকে হরাইজন্টাল অ্যাক্সিসের সঙ্গে একটা অ্যাঙ্গেলে থ্রো করছি। সেই জন্য এই অ্যাঙ্গেলে থ্রো করার জন্য দেখতে পাচ্ছি যে এই যে বডিটা ও এ বি পাথ বরাবর কি হচ্ছে, গেছে। ঠিক আছে, তো তাহলে আমরা কি বলবো, আলফা অ্যাঙ্গেলটাকে আমরা কি বলবো, অ্যাঙ্গেল অফ প্রজেকশন। আলফা অ্যাঙ্গেল, আলফাটাকে বলবো অ্যাঙ্গেল অফ প্রজেকশন। আর ও ও বিটাকে আমি আগেই ডিসকাস করেছি, ও বিটা আমাদের কি বলবো, হরাইজন্টাল রেঞ্জ, মানে ও থেকে বি পর্যন্ত ডিস্টেন্সটাকে আমরা হরাইজন্টাল রেঞ্জ বলবো। আর হোয়াট ইজ টাইম অফ ফ্লাইট, টাইম অফ ফ্লাইটটা কি বলবো, টাইম অফ ফ্লাইট, এটা খুব ইম্পর্টেন্ট। টাইম অফ ফ্লাইটটা কি, যে টোটাল টাইম টেকেন বাই দ্য বডি টু রিচ এ পয়েন্ট, ও পয়েন্ট টু বি পয়েন্ট, ও থেকে বি পর্যন্ত যেতে যতটা সময় লেগেছে, সেটাকে আমরা কি বলবো, টাইম অফ ফ্লাইট। বা এরকম ভাবে বলতে পারি যে টাইম টেকেন বাই দ্য বডি টু কমপ্লিট দ্য প্রজেক্টাইল মোশন ইজ নোন অ্যাজ দ্য টাইম অফ ফ্লাইট। ওকে, তো টাইম অফ ফ্লাইট হচ্ছে আমি এটাকে ধরেছি আর কি, টিটাকে আমরা টি হিসেবে আমরা টাইম অফ ফ্লাইটটাকে ধরবো। ওকে, ঠিক আছে, তো এখানেও আরো কত অনেক কথা আমরা বলতে হবে। যে তো দেখতে পাচ্ছি এখানে যে ইউ এক্স জিরো বলে একটা কম্পোনেন্ট দেখতে পাচ্ছি, ইউ এক্স জিরো, ইউ এক্স জিরো ইকুয়ালস টু ইউ কস আলফা, আর ইউ ওয়াই জিরো হচ্ছে ইউ সাইন আলফা। তো ইউ এক্স জিরো ইকুয়ালস টু ওয়াই কস আলফা কেন বলছি? কেন আমরা দেখতে পাচ্ছি, আমরা ভেক্টর, আমরা ভেক্টর তো নিশ্চয়ই আমরা সবাই জানি, যদি কেউ ভেক্টর এখনো কম্পোনেন্টে ডিভাইড করা না জেনে থাকো তাহলে আমি ভিডিও করে দিয়ে দেবো। যদি ভিডিও চাও ভেক্টরে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারো। ধরলাম এটা আমাদের এক্স কম্পোনেন্ট, ধরলাম এটা এক্স হরাইজন্টাল কম্পোনেন্ট, এটা হচ্ছে ভার্টিক্যাল কম্পোনেন্ট। ঠিক আছে, তো একটা ধরলাম ভেক্টর, এখানে যেহেতু ভেক্টরটাকে ইউ বলে দিয়েছে, আমি ইউ দিয়ে দেখছি, ইউ দিয়ে আমি ডিনোট করছি, তাহলে ইউ ভেক্টরটা যদি হরাইজন্টালের সঙ্গে আলফা অ্যাঙ্গেল করে থাকে, তাহলে এই যে ইউ ভেক্টরটার এক্স কম্পোনেন্টটাকে আমরা বলবো যে ইউ কস আলফা, আর ইউ ভেক্টরটার ভার্টিক্যাল কম্পোনেন্ট বা ওয়াই যে কম্পোনেন্টটাকে আমরা লিখবো ইউ সাইন আলফা। ঠিক আছে, তো যেহেতু এখানে আমরা যেহেতু এখানে ইউ এক্স জিরো কেন লিখেছি, কেন এখানে ও পয়েন্ট থেকে থ্রো করে দেওয়া হয়েছে বলে এখানে ইউ এক্স জিরো বলেছি, মানে এর মানে হচ্ছে ইনিশিয়াল ভেলোসিটি অফ দ্য প্রজেক্টাইল অ্যাট ও পয়েন্ট, ওটা হচ্ছে ওর মানে হরাইজন্টাল কম্পোনেন্ট হচ্ছে ইউ কস আলফা, আর ভার্টিক্যাল কম্পোনেন্ট হচ্ছে ইউ সাইন আলফা। হোপ ইট ইজ কোয়াইট ক্লিয়ার টু ইউ। ওকে।
Now we are going to discuss the equation of projectile motion. তো ধরলাম যে বডিটাকে আমরা ও পয়েন্ট থেকে আমরা থ্রো করেছি, তো কিছুক্ষণ সময় পরে আফটার টাইম টি এ ওই ওই অবজেক্টটা ও থেকে পি পয়েন্টে গিয়ে পৌঁছালো, ও থেকে পি পয়েন্টে গিয়ে পৌঁছালো, ঠিক আছে। তো এই যে পি পয়েন্টটায় ওই যে অবজেক্টটার ভেলোসিটি ডাইরেকশনটা কোন দিকে হবে, তো ওই পার্টিকুলার পয়েন্ট পি তে যদি আমরা ভেলোসিটি যদি আমরা বার করতে চাই, তাহলে ভেলোসিটি ডাইরেকশন যদি বার করতে চাই, তাহলে এই পি পয়েন্টে আমরা কি করতে হবে, একটা ট্যানজেন্ট ড্র করতে হবে। তো দেখতে পাচ্ছি লাল যে লাইনটা দিয়ে এটা আমরা ট্যানজেন্ট আমরা ড্র করেছি, তো এই ট্যানজেন্টটা শো করছে ওই পি পয়েন্টে ওই পার্টিকেলটা ভেলোসিটি। তো যেহেতু দেখতে পাচ্ছি যে যে ভেলোসিটিটার দুটো কম্পোনেন্ট আমাদের আছে, একটা হচ্ছে হরিজন্টাল বরাবর ভি এক্স কম্পোনেন্ট আর ভার্টিক্যাল বরাবর ভি ওয়াই কম্পোনেন্ট। তাহলে এই ভি এক্সটা হচ্ছে যে ভেলোসিটি অফ দ্য অবজেক্ট বা বডি অবজেক্ট অ্যাট টাইম টি, ওকে, অন বা অ্যাট বলতে পারি অ্যাট হরিজন্টাল ডাইরেকশন। ঠিক আছে, তাহলে vx টা কি বললাম যে ভেলোসিটি অফ দা প্রজেক্টাইল এট টাইম টি এট হরিজন্টাল ডাইরেকশন। সিমিলারলি vy টা কি হবে, vy টা হবে এমনি এক সিমিলারলি ভাবে বলতে গেলে vy টা হবে যে ভেলোসিটি অফ দা অবজেক্ট এট টাইম টি এট ভার্টিক্যাল ডাইরেকশন বা টুয়ার্ডস বলতে পারি ভার্টিক্যাল ডাইরেকশন। ঠিক আছে, তো এরপরে আমরা যদি ইকুয়েশন অফ মোশন আমরা লাগাতে চাই, তাহলে দেখতে পাচ্ছি কি যে ভি ইকুয়ালস টু ইউ প্লাস এ টি, এই ফর্মুলাটা লাগাই যদি, তাহলে এই ফর্মুলাটা লাগাই এই তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, যখন আমরা হরিজন্টাল মোশন আমরা ডিসকাস করব, তখন আমরা কি লিখতে পারি, এই ভি এর জায়গায় আমি কি লিখবো, ভি এক্স লিখবো, কেন আমার এক্স কম্পোনেন্ট বরাবর ভেলোসিটিটা ভি এক্স, আর ইউ এক্স জিরোটা হচ্ছে আমার ইনিশিয়াল ভেলোসিটি, আর এ এক্সটা হচ্ছে আমার এক্স ডাইরেকশন বরাবর ওই অ্যাক্সেলারেশন, আর টাইম টিটা হচ্ছে আমার টাইম। তো আমরা জানি যে যে এ এক্স ইকুয়াল টু জিরো, কেন না যে আমাদের দের ইজ নো অ্যাক্সেলারেশন অ্যাক্টিং টুয়ার্ডস দি হরিজন্টাল ডাইরেকশন, সেই জন্য এ এক্স ইকুয়াল টু জিরো হবে। তো এখানে আমি এই ইকুয়েশনটা যদি এ এক্স এর জায়গায় জিরো বসাই, তাহলে ভি এক্স ইকুয়ালস টু যে ভি এক্স ইকুয়ালস টু ইউ এক্স জিরো, আর ইউ এক্স জিরোটা আমরা জানি ইউ এক্স জিরো সমান কত হয়, ইউ এক্স জিরো সমান হচ্ছে ইউ কস আলফা, সেই জন্য ভি এক্স ইকুয়ালস টু ইউ কস আলফা হলো। তাহলে এই ইকুয়েশনটা কি রিপ্রেজেন্ট করছে, এই ইকুয়েশনটা রিপ্রেজেন্ট করছে যে ভেলোসিটি অফ দ্য প্রজেক্টাইল আফটার টাইম টি, তা টি টাইম পরে ওই প্রজেক্টাইলটা ভেলোসিটি কত হবে, হরিজন্টাল ভেলোসিটিটা, সেটা হচ্ছে ভি এক্স ইকুয়ালস টু ইউ কস আলফা। তো সিমিলারলি আমি যদি ওই এই পার্টিকুলার পয়েন্ট টি তে যদি এটা ডিসপ্লেসমেন্ট কত হয়েছে যদি বার করতে চাই, তাহলে আমার এই ফর্মুলাটা লাগিয়ে আমরা ইউজ করতে পারবো, এস ইকুয়ালস টু ইউ টি প্লাস হাফ এ টি স্কোয়ার, ওকে। তো এখানে যেহেতু দেখতে পাচ্ছি ওই বডিটা পি মানে যে পি যে পয়েন্টটা পি পয়েন্টটা ও থেকে যে পি পর্যন্ত ডিস্টেন্সটা হচ্ছে এক্স, সেজন্য আমি এক্স লিখলাম, এক্স ইকুয়ালস টু ইউ এক্স জিরো টি প্লাস হাফ এ এক্স স্কোয়ার। তো এখানে যেহেতু ডিস্টেন্সটা কভার করেছে এক্স ডিস্টেন্স, সেজন্য এক্স লিখলাম ইকুয়ালস টু ইউ এক্স জিরো, ইউ এক্স জিরোটা আমাদের ইনিশিয়াল ভেলোসিটি সঙ্গে টাইম হাফ ইন্টু এ হরিজন্টাল বরাবর আমাদের অ্যাক্সেলারেশন হচ্ছে এ এক্স, আর আমার টাইমটা হচ্ছে টি, তাই এক্স ইকুয়ালস টু ইউ এক্স জিরো টি প্লাস হাফ এ টি স্কোয়ার প্লাস হাফ এ এক্স টি স্কোয়ার করে বার করলাম। তো আমরা জানি যে আবার যে এ এক্স ইকুয়ালস টু জিরো, তাহলে আমি এ এক্স ইকুয়াল টু জিরো ভ্যালুটা এখানে বসিয়ে দিলে এই কম্পোনেন্টটা এই তো এই এই টার্মটাই পুরোটা এলিমেন্ট হয়ে যাচ্ছে, তাহলে এক্স ইকুয়াল টু ইউ এক্স জিরো টি, তাহলে ইউ এক্স জিরো সমান আমরা জানি ইউ কস আলফা, তাই ইউ কস আলফা ইন্টু টি হলো। তাহলে এই যে ইকুয়েশনটা কি রিপ্রেজেন্ট করছে, ইকুয়েশন নাম্বার টুটা রিপ্রেজেন্ট করছে যে ফ্রম দিস ইকুয়েশন উই ক্যান ইজিলি ফাইন্ড আউট দ্য হরিজন্টাল পজিশন অফ দ্য পার্টিকেল আফটার টাইম টি। ঠিক আছে, মানে হরিজন্টাল পজিশনটা পার্টিকেলটা কতটা হরিজন্টাল ডিসপ্লেসমেন্ট হচ্ছে বা তার পজিশনটা কত, তাহলে আমরা এই ইকুয়েশন দিয়ে আমরা ইজিলি ডিসকাস করতে পারি। ঠিক আছে,
তো এবারে যেটা আমাদের যেটা বলতে হচ্ছে যে যখন আমরা ভার্টিক্যাল মোশন যখন আমরা এ করব ডিসকাস করব, ভার্টিক্যাল মোশনের ক্ষেত্রে আমরা দেখব কি এ ওয়াই ইকুয়ালস টু মাইনাস, এ ওয়াই যেটা হচ্ছে ইকুয়ালস টু মাইনাস জি। কেন? তো আমি আমি আগে বলেছি যে যেহেতু অ্যাক্সেলারেশন সবসময় নিচে দিয়ে কাজ করছে সেই জন্য আমরা এটাকে মাইনাস জি দিয়ে লিখেছি, অ্যাক্সেলারেশনটাকে মাইনাস জি, কারণ আমি পজিটিভ ওয়াই ডাইরেকশনটাকে এই বরাবর নিয়েছিলাম, পজিটিভ ওয়াই ডাইরেকশনটা, আর যেহেতু এটা নিচের দিকে কাজ করছে অ্যাক্সেলারেশনটা সেই জন্য আমাদের এটাকে মাইনাস জি লিখেছি, ঠিক আছে? সেজন্য এ ওয়াই ইকুয়ালস টু মাইনাস জি। তো সিমিলারলি ভাবে যদি আমরা ভার্টিক্যাল কম্পোনেন্ট বরাবর এর ভেলোসিটি যদি আমরা ডিসকাস করতে যাই তখন আমরা কি লিখব যে ভি ওয়াই ইকুয়ালস টু ইউ ওয়াই জিরো প্লাস এ ওয়াই টি, যেখানে ভি ওয়াইটা হচ্ছে যে ওই পার্টিকেল মানে পার্টিকেলটার যে পি পয়েন্টের ভেলোসিটি, আর ইউ ওয়াই জিরো হচ্ছে তোমার ইনিশিয়াল ভেলোসিটি, এ ওয়াইটা হচ্ছে আমাদের অ্যাক্সেলারেশন, আর টিটা হচ্ছে আমার টাইম। ওকে, তো এটাই হচ্ছে কি যে আমরা এরকম ভাবে বার করতে পারবো। দেখো এখানে যদি এই ইকুয়েশনটা যদি আমি বসিয়ে দিই এ ওয়াই জায়গায় যদি মাইনাস জি বসাই তাহলে আমার ইকুয়েশনে কেমন দেখাচ্ছে, কেমন ইকুয়েশন দেখাচ্ছে ভি ওয়াই ইকুয়ালস টু ইউ ওয়াই জিরো মাইনাস জি টি, ঠিক আছে? কেন এরকম করে তাহলে আমরা এই ভি ওয়াইটা কি রিপ্রেজেন্ট করছে, ভি ওয়াইটা রিপ্রেজেন্ট করছে যে ভার্টিক্যাল কম্পোনেন্ট অফ ভেলোসিটি অফ দ্য প্রজেক্টাইল আফটার টাইম টি, ঠিক আছে? তো সিমিলারলি ভাবে যদি আমরা এই ফর্মুলাটা যদি বসাই যে ভি ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু ইউ ওয়াই জিরো স্কোয়ার মাইনাস টু জি ওয়াই যদি বসাই তাহলে এখান থেকে আমরা কি করতে পারি যে এই যে ভেলোসিটি যে কম্পোনেন্টটা ওয়াই ডাইরেকশন বরাবর পেতে পারি, ঠিক আছে? তো সিমিলারলি আমরা যদি বার করতে চাই যে হোয়াট ইজ দ্য ডিসপ্লেসমেন্ট বা হোয়াট ইজ দ্য ডিস্টেন্স অফ দ্য প্রজেক্টাইল অ্যাট পি পয়েন্ট, তাহলে আমরা যদি ওই ভার্টিক্যাল যদি তার ডিসপ্লেসমেন্ট বার করতে চাই আমাদের ফর্মুলা লাগাতে হবে কি ওয়াই ইকুয়ালস টু ওয়াই ইকুয়ালস লিখতে পারি ইউ ওয়াই জিরো টি প্লাস হাফ এ ওয়াই টি স্কোয়ার, তাই না? এটা হচ্ছে। তো সিমিলারলি আমরা বলতে পারবো কি যে ইউ ওয়াই জিরোটা আমাদের কি হচ্ছে আমাদের যে ভার্টিক্যাল কম্পোনেন্ট বরাবর তার ভেলোসিটিটা, সেটা ইউ ওয়াই জিরোটা আমাদের ইউ সাইন আলফা হবে, তাই না? তো এটা হচ্ছে ব্যাপার। তাহলে আমরা ওয়াই ইকুয়ালস টু কত হচ্ছে, ওয়াই ইকুয়ালস টু লিখবো আমরা এটা, আচ্ছা ঠিক আছে এখানে এখন লিখে নাম এটাকে আমি আপাতত যে এ ওয়াই জায়গায় মাইনাস জি বসিয়ে রাখছি আর কি, ঠিক আছে? তো এই যে ইকুয়েশনটা কি রিপ্রেজেন্ট করছে, যে ইকুয়েশনটা রিপ্রেজেন্ট করছে যে ভার্টিক্যাল পজিশন অফ দ্য প্রজেক্টাইল আফটার টাইম টি, ঠিক আছে? নাও উই আর গোয়িং টু ডিসকাস দি ম্যাক্সিমাম হাইট। তাহলে এই যে প্রজেক্টাইলটা কতটা ম্যাক্সিমাম হাইটে গিয়ে পৌঁছালো সেটা এখন আমরা ডিসকাস করব, ঠিক আছে? তো ধরলাম এইখানে এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছি এ পয়েন্টটা হচ্ছে তার এ পয়েন্টটা তার ম্যাক্সিমাম হাইট। তাহলে ম্যাক্সিমাম হাইটটা কি, তাহলে ম্যাক্সিমাম হাইটটা বলছে যে ম্যাক্সিমাম হাইট অফ এ প্রজেক্টাইল ইজ দ্য ম্যাক্সিমাম ভার্টিক্যাল ডিস্টেন্স কাভার্ড বাই প্রজেক্টাইল অ্যাভাব দ্য হরিজন্টাল প্লেন অফ প্রজেকশন ইট ইজ ডিনোটেড অ্যাজ এইচ। মানে কোনো একটা যে প্রজেক্টাইল ভার্টিক্যাল বরাবর যতটা ম্যাক্সিমাম ডিস্টেন্স কাভার করবে সেটাকে তার আমরা কি বলবো ম্যাক্সিমাম হাইট বলবো, আর এই ম্যাক্সিমাম হাইটকে আমরা ক্যাপিটাল এইচ দিয়ে ডিনোট করে থাকবো, ঠিক আছে? ক্যাপিটাল এইচ। তাহলে আমরা যেটা বলছি যে আমার যদি এই ভার্টিক্যাল কম্পোনেন্ট যে ভার্টিক্যাল বরাবর এই ভার্টিক্যাল বরাবর কম্পোনেন্ট ভেলোসিটি কম্পোনেন্ট কত হচ্ছে যে ইউ সাইন আলফা, আর হরিজন্টাল বরাবর আমাদের কম্পোনেন্ট হচ্ছে যে ইউ কস আলফা, ঠিক আছে না? তো আমরা জানি কি যখনই ওই প্রজেক্টাইলটা ম্যাক্সিমাম হাইটে গিয়ে পৌঁছাবে ওই ম্যাক্সিমাম হাইটে গিয়ে তার ভেলোসিটিটা কি হবে জিরো হয়ে যাবে, তাই না? ভেলোসিটিটা কি হবে ওই ম্যাক্সিমাম পয়েন্টে গিয়ে জিরো হয়ে যাচ্ছে, তাই না? তো এবারে আমরা কি করে আমরা এই ম্যাক্সিমাম হাইটটা ক্যালকুলেট করব আমরা বসাবো, ঠিক আছে? তো আমাদের একটা ফর্মুলা ছিল যে ভি ওয়াই একটু আগে আমি লিখেছিলাম যে ভি ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু ইউ ওয়াই জিরো স্কোয়ার মাইনাস টু জি ওয়াই। এই ইকুয়েশনটায় যদি আমি ওয়াই এর জায়গায় এইচ লিখি, কেন এটাই তো আমাদের ম্যাক্সিমাম হাইট, সেখানে ওয়াই জায়গায় আমি এইচ লিখছি, আর ইউ ওয়াই জিরো জায়গায় ইউ সাইন আলফা লিখবো, তাহলে আমরা আর ভি জিরো মানে ওই ম্যাক্সিমাম হাইটের যেহেতু ভেলোসিটি জিরো তাহলে আমরা এই এই ভ্যালুগুলো যদি আমি এই ইকুয়েশনটায় বসিয়ে দিই তাহলে কত হবে, তাহলে ভি ওয়াই জিরোর জায়গায় আমার জিরো স্কোয়ার হবে, আর ইউ ওয়াই জিরো মানে হচ্ছে ইউ সাইন আলফা তার হোল স্কোয়ার মাইনাস টু জি ওয়াই, ওয়াই যাই কি লিখবো এইচ লিখবো, তাই না? তাহলে ইউ স্কোয়ার সাইন স্কোয়ার আলফা ইকুয়ালস টু টু জি এইচ। তো এইচ সমান সমান কত হচ্ছে যে ইউ স্কোয়ার সাইন স্কোয়ার আলফা বাই টু জি,
So this is the maximum height attained by the body and it is denoted as AC. তাই না? দেখো এখানে আমি এই ফিগারটা দেখতে পাচ্ছি যে এসিটা রিপ্রেজেন্ট করছে ওই প্রজেক্টাইলটার ম্যাক্সিমাম হাইট। ওকে, নাও উই আর গোয়িং টু ডিসকাস দ্য টাইম অফ ফ্লাইট। টাইম অফ ফ্লাইট মানে কি? যে এই প্রজেক্টাইল মোশনটা কমপ্লিট করার জন্য যে সময়টা লাগছে সেটা আমরা কি বলবো? টাইম অফ ফ্লাইট বলবো। ঠিক আছে, তা ডেফিনেশনটা কি বলছে? টাইম টেকেন বাই দ্য বডি টু কমপ্লিট দ্য প্রজেক্টাইল, তাকে আমরা কি বলবো? যে প্রজেক্টাইল মোশন। বা কেউ বলতে পারে যদি কোন একটা বডিকে আমরা ও পয়েন্ট থেকে মানে যদি থ্রো করে দিলে যদি ওই বি ওই বি পয়েন্টে যেতে তার ম্যাক্সিমাম যতটা সময় লাগছে সেটাকে আমরা কি বলবো? যে টাইম অফ ফ্লাইট বলবো। ঠিক আছে, তো ধরলাম যে এই টাইম অফ ফ্লাইট ক্যালকুলেট করার আগে আমাদের ধরলাম যে ম্যাক্সিমাম পয়েন্টে ম্যাক্সিমাম হাই ম্যাক্সিমাম বলছি ম্যাক্সিমাম পয়েন্ট বলছি ম্যাক্সিমাম হাইটে পৌঁছাতে যদি টি ওয়ান সময় লাগে, মানে যে টাইম টেকেন বাই দ্য প্রজেক্টাইল টু রিচ দ্য ম্যাক্সিমাম হাইট এইচ ইজ টি ওয়ান, তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা লিখবো কেমন করে? যে আমাদের ফর্মুলা আছে যে ভি ওয়াই ইকুয়ালস টু ইউ ওয়াই জিরো মাইনাস মাইনাস সরি মাইনাস এ y plus ayt vy equals to u0 plus ayt। তাহলে এখানে ম্যাক্সিমাম হাইটে গিয়ে তো vy টা 0 হয়ে যায় আর uy যেহেতু আমাদের ভার্টিক্যাল কম্পোনেন্ট যে ভেলোসিটি u sin আলফা আর ay জায়গায় তো আমি মাইনাস g লিখবো আর t টা ধরলাম যে ম্যাক্সিমাম হাইটে তার তোমার টাইম লেগেছে পৌঁছাতে t1, তাহলে এখানে লিখবো কি t1 ইকুয়ালস টু ইউ সাইন আলফা ডিভাইড বাই জি। তাহলে আমি এরকম করে টি ওয়ান এর ভ্যালুটা বার করছি আর কি। ঠিক আছে, তো যখন ম্যাক্সিমাম হাইটে পৌঁছালো ম্যাক্সিমাম হাইটে পৌঁছানোর পর আস্তে আস্তে কি করবে? ওই প্রজেক্টাইলটা নিচের দিকে নামা শুরু করবে আর কিছুক্ষণ সময় পরে দেখলাম যে বি পয়েন্টে পৌঁছাবে আর কি। এবার যদি আমরা টোটাল টাইম বার করাই, টোটাল টাইম অফ ফ্লাইট যদি বার করে তখন কি করবো? আমাদের কোন ফর্মুলাটা বসাতে হবে? আমাদের এই ফর্মুলাটা বসাতে হবে যে ওয়াই ইকুয়ালস টু y equals to j u y 0 t plus half a y t square। এই ফর্মুলা যদি আমি লাগাই তাহলে এখানে y এই যে b পয়েন্টটা যেটা আমি একটু আগে বলছিলাম যে b পয়েন্টে যেহেতু দেখো b পয়েন্টটা তো গ্রাউন্ডে আছে, এই b পয়েন্টটা তো গ্রাউন্ডে আছে, তাহলে b পয়েন্টটা তাহলে গ্রাউন্ডে থাকার জন্য উই ক্যান পুট y equals to 0, সো উই ক্যান পুট y equal to 0 হিয়ার বিকজ দ্য b পয়েন্ট ইজ অন দ্য গ্রাউন্ড, সো ইউ নো y equal to 0 লিখবো। তো সিমিলারলি যে ইউ ওয়াই জিরোটা আমার কি ভার্টিক্যাল কম্পোনেন্ট, ইউ সাইন আলফা হবে আর সিমিলারলি ওয়াই এ ওয়াইটা কত হবে? মাইনাস জি। অ্যান্ড টাইমটা আমি কত হবে? ধরলাম যে টোটাল টাইম অফ ফ্লাইট, টাইম অফ ফ্লাইটটাকে যদি আমি ধরলাম যদি ক্যাপিটাল টি দিয়ে লিখি তাহলে আমার এই ইকুয়েশনে এই ভ্যালুগুলো বসে গেলে কত হবে? যে ইউ যেহেতু জিরো আর ইউ ওয়াই জিরো জায়গায় আমি যদি ইউ সাইন আলফা আর যদি টি এর জায়গায় স্মল টি জায়গায় ক্যাপিটাল টি বসাই আর প্লাস এখানে যদি মাইনাস এ ওয়াই জায়গায় জি বসাচ্ছি আর টি স্কোয়ার, তাহলে এখানে এই ফর্মুলাটাকে একে যদি সলভ করি তাহলে কত আসছে? যে হাফ জি টি স্কোয়ার ইকুয়ালস টু ইউ সাইন আলফা টি, এই টি এর সঙ্গে এই স্কোয়ারটা কেটে যাচ্ছে তাহলে আমি টি সমান দেখতে পাচ্ছি যে টু ইউ সাইন আলফা ডিভাইডেড বাই জি। তাহলে দিস ইজ দ্য কি বলবো যে টোটাল টাইম অফ ফ্লাইট। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি যে টাইম অফ ফ্লাইট থেকে আমরা বলতে পারবো যে ম্যাক্সিমাম হাইটে পৌঁছাতে যে সময়টা লাগছে আর সেই সেম সময় লাগছে এ পয়েন্ট থেকে বি পয়েন্টে নামতে। তাহলে টাইম অফ অ্যাসেন্ডিং অ্যান্ড টাইম অফ ডিসেন্ডিং ইজ ইকুয়ালস, তাহলে আমরা বলতে পারি টোটাল টাইমটা, তাহলে আমরা লিখতে পারি তাহলে টাইম অফ ফ্লাইট ডিভাইড বাই টু ইকুয়ালস টু টাইম টেকেন বাই দ্য প্রজেক্টাইল টু রিচ ম্যাক্সিমাম পয়েন্ট, তাই না?
ঠিক আছে। ইন দিস পোর্শন উই আর গোয়িং টু ডিসকাস দি হরাইজন্টাল রেঞ্জ। হোয়াট ইজ দ্য হরাইজন্টাল রেঞ্জ? ওবি ইজ দ্য হরাইজন্টাল রেঞ্জ, দ্য ম্যাক্সিমাম ডিস্টেন্স ট্রাভেল বাই দ্য বডি টু রিচ বি পয়েন্ট, ফ্রম ও পয়েন্ট, ও থেকে বি পয়েন্টে পৌঁছাতে যতটা সময় লাগছে সেটাকে আমরা হরাইজন্টাল রেঞ্জ দিয়ে বলবো। তাহলে আমার ওই হরাইজন্টাল রেঞ্জটাকে আমি ক্যাপিটাল আর দিয়ে লিখেছি, ওবি ইকুয়ালস টু ক্যাপিটাল আর। তো ধরলাম যদি এই আমি ধরলাম যে এই বি পয়েন্টে পৌঁছাতে ওই বডিটা যদি ক্যাপিটাল টি টাইম লাগে, তাহলে আমরা কি করে ক্যালকুলেট করব রেঞ্জটাকে? তাহলে আমরা লিখবো যে আর ইকুয়ালস টু, যে আর ইকুয়ালস টু কি, আর ইকুয়ালস টু হচ্ছে আমার যে ভি এক্স ইন্টু টি। তাহলে এখানে আর ইকুয়ালস টু যে হরাইজন্টাল বরাবর আমার ভেলোসিটি কম্পোনেন্টটা ইউ কস আলফা ইন্টু টি এর জায়গায় আমি ওই ইউ সাইন আলফা বাই জি বসিয়ে আর এর ভ্যালুটা আমার কত আসবে, সরি টি এর ভ্যালুটা আমার কত বেড়েছিল, সরি টি এর ভ্যালুটা আমার বেড়েছিল মেবি আর টু বেড়েছিল না, সরি টু বসাতে হবে, সরি এখানে টু লিখতে হবে। এখানে টু লিখলে এটা আসবে কত, যে টু ইউ স্কোয়ার সাইন স্কোয়ার আলফা কস আলফা ডিভাইড বাই জি। তাহলে সিমিলারলি আর ইকুয়ালস টু লিখতে পারবো ইউ স্কোয়ার ইকুয়ালস টু সাইন টু আলফা ডিভাইড বাই জি। ঠিক আছে, তো এবার যদি পরীক্ষায় কোশ্চেন আসে যে যে ম্যাক্সিমাম রেঞ্জটা কত হবে, মানে ম্যাক্সিমাম হরাইজন্টাল রেঞ্জটা কত হবে, ম্যাক্সিমাম রেঞ্জ কত হবে, তখন ম্যাক্সিমাম রেঞ্জটা কি করে ক্যালকুলেট করবো? তাহলে এই যে আমাদের ইকুয়েশনটা আছে এই ইকুয়েশনটা থেকে আমরা কি দেখতে পাচ্ছি, যদি ম্যাক্সিমাম রেঞ্জ পাওয়ার জন্য যদি উপরে যদি এই পোর্শনটা ইউ স্কোয়ার সাইন টু আলফা যদি ম্যাক্সিমাম হয়, তাহলে আমরা বলতে পারবো যে ম্যাক্সিমাম রেঞ্জে পৌঁছাবে। তো যদি সাইন টু আলফা যদি ম্যাক্সিমাম হয়, তাহলে আমরা এটা আমাদের ম্যাক্সিমাম হয় উপরেরটা, তাহলে সাইন টু আলফা সাইনের ভ্যালু ম্যাক্সিমাম ভ্যালু কত হয়, ওয়ান। তো সাইন টু আলফা আর সাইন এই যে ওয়ানের ভ্যালুটা কত হয় সাইন 90, তাহলে টু আলফা ইকুয়ালস টু 90, দেন আলফা ইকুয়ালস টু 90 বাই টু, দ্যাট ইজ ইকুয়ালস টু 45°। তাহলে এটা কি বলছে, যদি আমরা কোন একটা প্রজেক্টাইলকে যদি 45° অ্যাঙ্গেলে যদি মানে থ্রো করে দিই, তাহলে সে কি করবে ম্যাক্সিমাম ডিস্টেন্স সে কভার করবে, মানে তার রেঞ্জটা ম্যাক্সিমাম হবে। ঠিক আছে, ইন দিস পোর্শন উই আর গোয়িং টু ডিসকাস দ্য লোকাস অফ এ পার্টিকুলার প্রজেক্টাইল। ওকে, So if you want to know what is locus, then you can read these points. Okay. Let O is the point of projection, and after time t, this body reaches the point P, and P's coordinate is x comma y. So y equals to u sine alpha p minus half gt square. ওকে, সো এগেন আওয়ার হরাইজন্টাল ভেলোসিটি, আওয়ার হরাইজন্টাল ভেলোসিটি ইজ ইউ এক্স জিরো ইকুয়ালস টু ইউ কস আলফা। ওকে, সো ফর দ্য হরাইজন্টাল মোশন উই ক্যান সে দ্যাট দ্য হরাইজন্টাল ডিসপ্লেসমেন্ট এক্স ইকুয়ালস টু ইউ কস আলফা টি। উই নিড কারেকশন হেয়ার, এক্স ইকুয়ালস টু ইউ cos alpha t, then t equals to x divided by u cos alpha. If we put the value of t in this equation, the equation is as below, u sin alpha t value আমাদের বসাতে হবে, x divided by u cos alpha minus half g x divided by u cos alpha whole square. তাহলে u u টা u u কেটে যাচ্ছে, x tan alpha minus half g x square divided by u square cos square alpha. Okay. So this equation is a parabola equation. This equation is a equation of parabola. So we can say that the trajectory of the projectile is parabolic. So this is the end of this video.
If you want more videos like that, then you can subscribe to our YouTube channel Monochromatic. Thank you.